হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি শেফ দীপ। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হায়দ্রাবাদের কাচ্চি বিরিয়ানি। কিভাবে কাচ্চি বিরিয়ানি বাড়িতে বানানো যাবে হায়দ্রাবাদের স্টাইলে, আর খেতে খুব সুস্বাদু হবে, আর চিকেনটা খুব ভালো ভালো সিদ্ধ হয়ে যাবে, সেটা তোমাদের সঙ্গে দেখাবো। তো হায়দ্রাবাদের চিকেন বিরিয়ানির জন্য আমাদের লাগছে লং এন্ড বাসমতি রাইস, আর এখানে আছে 500 গ্রাম চিকেন, আর লাগবে কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, আর লাগবে দই। সামান্য অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে বাড়িতে স্পেশাল হায়দ্রাবাদি বিরিয়ানি ঘরে বানানো যাবে সেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা চালটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়ার পর চালটাকে আমরা আধ ঘন্টা রাখবো, তাহলে চালটা খুব সুন্দর সিদ্ধ হবে আর চালটার দানাটাও লম্বা লম্বা হবে। এবার আমরা চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। বিরিয়ানিটা আমরা যে হান্ডি বা লাগানে বানাবো, আমরা সেখানে চিকেনটাকে ম্যারিনেশন করব। আমরা চিকেনের পিসটাকে মিডিয়াম সাইজের রেখেছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোটো বা বড় হিসাবে কাটতেই পারেন। চিকেন ম্যারিনেশনের জন্য আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার চিকেনের মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, এবার দেব আদা বাটা, এবার দেবো ধনে পাতা আর পুদিনা পাতা চপ, এবার দেবো 1 চামচ জিরের গুঁড়ো, আর দেবো 1 চামচ ধনের গুঁড়ো। এবার দেব 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেব গাওয়া ঘি, আর দেব 200 গ্রাম টক দই। এবার সব উপকরণগুলোকে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানির জন্য কিছু সিক্রেট টিপস আছে, যেগুলো আপনারা সহজে মেনে চললে আপনাদের বিরিয়ানি হবে ঝরঝরে, চিকেনও প্রপার কুক হয়ে যাবে এবং হাঁড়ির তলায় একটুও চিকেন লেগে থাকবে না। সেটা অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওতে শেষে দেখাবো যে চিকেন প্রপার সিদ্ধ হয়ে গেছে এবং হাঁড়িতেও কোনো রকম চিকেন লেগে নেই। আর আমার প্রসেসে রান্না করলে আপনাদের চিকেন বিরিয়ানিতে চিকেন তলা থেকে ধরে লাগার কোনো সম্ভাবনাই থাকবে না। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার তেল। পেঁয়াজ মানে বেরেস্তাটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ যেটাতে ভেজেছিলাম সেই তেলটাই আমি এর মধ্যে ইউজ করব। আপনারাও সেই তেলটাই এর মধ্যে ইউজ করবেন, কারণ যে পেঁয়াজ ভাজার যে তেলের ফ্লেভারটা সেটা তাহলে এই চিকেনের মধ্যে চলে আসবে আর খেতে খুব সুন্দর হবে। এবার আমরা উপর থেকে 2-3টে তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিয়ে চিকেনটাকে কম করে আধ ঘন্টা কি 45 মিনিট আমরা রেস্টিংয়ের জন্য রেখে দেবো। এপাশে আমরা একটা সসপ্যানে গরম জল করতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমরা দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা, আর দেবো ধনে পাতা আর পুদিনা পাতা চপ। এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমরা বিরিয়ানিতে আর নুন ইউজ করব না, আমরা চালটা একবারেই নুন জলে সিদ্ধ করব। এবার আমাদের জলটা ফুটে উঠেছে, এবার আমরা জলের মধ্যে দিয়ে দেবো আমাদের জলে ভিজিয়ে রাখা চালটা। হায়দ্রাবাদি বিরিয়ানিতে চালই হলো আসল সিক্রেট রেসিপি, যেটা আপনাদের নিয়মটা ফলো করলে আপনাদের চালটা হবে ঝুরঝুরে, আর চিকেনটা প্রপার কুক হবে, আর চালটাও খুব সুন্দর সিদ্ধ হবে। এই চালটা আমরা 3 বারে জল থেকে তুলে চিকেনের মধ্যে দেব। প্রথমবারটা দেব যখন 60% চালটা কুক হবে, তখন আমরা চালটা তুলে চিকেনের উপর দেব। সেকেন্ড লেয়ার হবে যখন চালটা 70% কুক হবে তারপরে, আর লাস্ট যখন আমরা লেয়ারটা করব সেটা হবে চিকেনের 85% কুক হলে সেই চালটা আমরা দেব। চাল যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা চিকেন ম্যারিনেশনের উপর দিয়ে দেবো অনেকটা পরিমাণ বেরেস্তা। এবার চিকেনটাকে আমরা ভালো করে বেরেস্তা আর আমাদের ম্যারিনেশন দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এবার আমরা প্রথম লেয়ারে দিয়ে দেবো আমাদের 60% কুক হওয়া চালটা। আপনারা 60% বুঝবেন কি করে? আপনারা দেখবেন চালটা ধরে চালটা মাঝখানে নখ দিয়ে চাপলে ভেঙে যাচ্ছে, কিন্তু চালটা এমনি এমনি হাত দিয়ে চিপলে সিদ্ধ হয়নি। ওটা হলো চালের 60% কুক। এবার আমরা দিয়ে দেবো 70% কুক হওয়া রাইসটা। এবার আমরা দিয়ে দেবো চালের 80% কুক হওয়া রাইসটা। চালটাকে আপনার প্রত্যেক লেয়ারেই সমানভাবে চারপাশে ছড়িয়ে দেবেন। আর আপনারা চাইলে প্রত্যেক লেয়ারেই 2-4টে কাঁচা লঙ্কা আর ধনেপাতা পুদিনা পাতা দিতে পারেন। এবার উপর থেকে আমরা দিয়ে দেবো ধনেপাতা আর পুদিনা পাতা চপ। আর দিয়ে দেবো দুধে ভেজানো জাফরান। আপনারা দেখছেন জাফরানের কালারটা খুব সুন্দর এসছে। এটাকে আমরা দুধে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট। এবার আমরা উপর থেকে কিছুটা পরিমাণ আবার ঘি দিয়ে দিলাম। এবার আমরা বিরিয়ানিটাকে দমে বসাবো। তবে দমে বসানোর জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা প্রথমে যখন বিরিয়ানিটাকে দমে বসাবেন তখন গ্যাসের ফ্লেমটা প্রথম 5 মিনিট থাকবে হাই। এরপরে আমরা বিরিয়ানির হাঁড়ির তলায় দিয়ে দেবো একটা রুটি করার চাটু বা একটা যে কোনো তাওয়া। এই সময় গ্যাসের ফ্লেমটা পুরো লো করে রাখতে হবে। আর আপনাদেরকে 25 মিনিট ঘড়ি ধরে এটাকে কুক করতে হবে। তারপর 25 মিনিট হয়ে গেলে আপনাদের গ্যাস বন্ধ করে আবার 10 মিনিট এটাকে দমে রাখতে হবে। আমাদের বিরিয়ানিটা প্রপার দম দেওয়া হয়ে গেছে আর বিরিয়ানিতে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমরা এবার বিরিয়ানির ঢাকনাটা খুলে দেখবো। কালারটা খুব সুন্দর এসছে আর বিরিয়ানিটাও খুব সুন্দর কুকড হয়েছে। আমাদের হায়দ্রাবাদি বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এবার আপনাদেরকে আমি দেখাই আমাদের চিকেনটা কেমন সিদ্ধ হয়েছে। আর চালগুলো তো আপনারা দেখেই বুঝতে পারছেন, চালগুলো ঝরঝরা। আর দেখুন চিকেনটা প্রপার সিদ্ধ হয়েছে, চিকেনটা খুব সফটও আছে। আপনারা সামান্য হালকা ইয়েতেই চিকেনটা ছিঁড়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রাইস গোটা গোটা আছে, লম্বা লম্বা দানা, আর সুন্দর ঝরঝরে হয়েছে রাইসগুলো। আর আপনাদেরকে আমি হাঁড়িটাও দেখাবো যে হাঁড়ির তলায় একটুও কিছু লেগে যায়নি। এই পদ্ধতিতে আপনারা যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে আপনারা বাড়িতে খুব সহজে হায়দ্রাবাদি বিরিয়ানিটা বানাতে পারবেন। ভিডিও শুরুতে আপনাদেরকে আমি বলেছিলাম বিরিয়ানির শেষে আপনাদেরকে আমি দেখাবো হাঁড়িটা। হাঁড়িতে তলায় দেখুন একটুও ধরে লাগেনি, পুরো রাইস ঝরঝরে আছে, প্রত্যেকটা চিকেন প্রপার সিদ্ধ হয়েছে। তাহলে আর দেরি কেন, এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন হায়দ্রাবাদি বিরিয়ানি। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মন ভরে খাওয়া দাওয়া করুন।